আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি দেখতে পাচ্ছেন। আজকে ডাহুক পাখিকে ঘাস ফড়িং এনে দিয়েছি। আহ, ঘাস ফড়িংগুলো খাচ্ছে ডাহুক পাখি, সাথে দুইটি ঘুঘু পাখি আছে। ঘুঘু পাখি কিন্তু ঘাস ফড়িং খায় না। তারপরে ওরা দেখে, মানে ডাহুক পাখির খাওয়া দেখে ওদেরও খাইতে মন চাইছে, তাই আর কি একটু চেষ্টা করতেছে। আসলে তো খাইতে পারবে না। ঘুঘু পাখি তো আসলে কোনো সময় ঘাস ফড়িং খায় না। ওরা তো আসলে কোনো পোকামাকড় খায় না। ওরা খায় আপনার ভাত খায়, গম খায়, ফিট খায়, শস্য জাতীয় খাবার যেগুলো, এগুলোই খায় সাধারণত ঘুঘু পাখি। কিন্তু আজকে ডাহুক পাখির খাবার দেখে ওদের অনেক হিংসা হচ্ছে, তাই ওরাও আজকে চেষ্টা করতেছে যে খাবার খেতে পারে কি না, সেগুলো দেখছে। আসলে ব্যর্থ চেষ্টা। তো ব্যর্থ চেষ্টা করে অবশ্য এখন ফিরে গেছে পাখি। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা হয়তো বা অনেকেই জানেন যে আমার ডাহুক পাখি ছিল তিনটি। একটি পাখি ঘূর্ণিঝড় চিত্রাঙের সময় হারিয়ে যায়। পাখিগুলো অনেক ছোট ছিল, আস্তে আস্তে বড় হয়েছে। অতি প্রথম যখন এই ডাহুক পাখির বাচ্চাগুলোকে সংগ্রহ করি, তখন এই ডাহুক পাখির বাচ্চাগুলো এক ধরনের কিছুই বুঝতো না, এদিক ওদিক ঘোরাফেরা করতো। এজন্য আমি ভাবলাম যে আসলে এগুলোকে যদি শিকারি করতে হয় বা এগুলোকে যদি চালাক চতুর করতে হয়, তাহলে অবশ্যই আমাকে মুরগির বাচ্চা দিতে হবে। তো এই জন্য আমি দুইটি কালো মুরগির বাচ্চা সংগ্রহ করলাম। দেখতে অনেকটা ডাহুক পাখির মতোই। ডাহুক পাখির সাথে যাতে মিশতে পারে সহজে, এজন্য আমি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করলাম। এবং মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করার পরে কিছু ঘাস ফড়িং এনে ডাহুক পাখিগুলোর সাথে দিয়ে দিলাম। পরে আস্তে আস্তে ডাহুক পাখিগুলো মুরগির দেখা দেখি ওরাও খেতে শুরু করে এবং আস্তে আস্তে পাখিগুলো চতুর হতে থাকে। আর ডাহুক পাখির বাচ্চা আসলে পালন করা খুবই সহজ। মুরগির মতো এগুলো পালন করা যায়। এগুলো ভাত, মাছ, তারপর ফিট, এক কথায় মুরগি যে সমস্ত খাবারগুলো খায় এগুলোই খেয়ে থাকে। আর ডাহুক পাখিগুলোকে আমি পানি দিয়েছি, দেখুন কি সুন্দর ওরা গোসল করছে। চমৎকার গোসল করে। গোসল করার ভিডিওগুলো দেখলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে, এত চমৎকার। পাখিগুলো খুবই শৌখিন পাখি। ডাহুক পাখি এত সুন্দর গোসল করে আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে ডাহুক পাখির গোসলের ভিডিও, আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। ডাহুক পাখি ছোট মাছ খেতে অনেক পছন্দ করে। টাকি মাছের পোনা দেখতে পাচ্ছেন, টাকি মাছ খেতে অনেক ভালোবাসে। টাকি মাছের এই পোনাগুলো, যে কোনো ছোটো মাছ খেতে ডাহুক পাখি খুবই পছন্দ করে। আপনারা যারা ডাহুক পাখি পালন করেন তারা ছোট মাছ খেতে দিবেন। ছোট মাছ খেলে ডাহুক পাখি খুব দ্রুত বড় হয় এবং এদের স্বাস্থ্য ঠিক থাকে, শরীরে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি থাকে। ছোট মাছ খুবই ডাহুক পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার। যে কোনো পোকামাকড়ও ডাহুক পাখি খেয়ে থাকে। এজন্য ছোট মাছ এবং পোকামাকড় ডাহুক পাখিকে নিয়মিত খেতে দিবেন, তাহলে আপনার ডাহুক পাখিগুলো দ্রুত বড় হয়ে যাবে। আর যারা ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিয়মিত ডাহুক পাখির ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। যারা ডাহুক পাখির ভিডিওগুলো দেখতে ভালোবাসেন তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। পরবর্তী যে সমস্ত নতুন নতুন ভিডিও আপলোড করব, এই সমস্ত নতুন নতুন ভিডিওগুলো আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, ডাহুক পাখি কীভাবে গোসল করে তা দেখতেই পারছেন। অনেক চমৎকার তারা গোসল করে থাকে। আমি নিয়মিত ডাহুক পাখিকে গোসল করার জন্য পানি দিয়ে থাকি এবং পানি দিলে তারা অনেক খুশি হয়, পানি পেলে অনেক খুশি হয়। ডাহুক পাখি পানি খুব পছন্দ করে। সাধারণত এরা পানির ভিতরেই থাকতে বেশি পছন্দ করে। তো যেহেতু আমি বাড়িতে পালন করি, এজন্য সবসময় পানি দেওয়া হয় না, তবে দিনের মধ্যে একবার পানি দিই গোসল করার জন্য। আর খাবার পানিটা সবসময় রাখি পাশে, ছোট্ট পাত্রের ভিতরে খাবার পানি দিয়ে রাখি। ওই পানিগুলো ডাহুক পাখি খেয়ে থাকে সবসময়। আর গোসল করার জন্য দিনের মধ্যে একবার দিই পানি। গোসলের পানি পেলে তখন ডাহুক পাখি গোসল করে। এখন শীতকাল, এই জন্য একদিন পর পর বা 2 দিন পর পর দিই। আর গোসল করার জন্য পানি দেওয়ার সবচেয়ে উত্তম সময় হচ্ছে 12টা থেকে 2টার মধ্যে। এই সময়ের মধ্যে গোসলের পানি দিলে ভালো হয়, তার কারণ এই সময় প্রচুর রোদ থাকে। ডাহুক পাখিগুলো গোসল করার পরে তারপরে ওরা আবার রোদ্রে ডানাগুলো শুকায়। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।
যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে অবশ্যই কৃপণতা করবেন না। আপনি যদি কৃপণ না হন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন ভিডিওটি ভালো লাগলে। আর পাখি বিষয়ক নানা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাখি পালতে অনেক ভালো লাগে, আমি পাখি পালন করি। আমার কাছে আরও অনেক রকমের পাখি আছে, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।